Good evening and hello Reaper lovers. Welcome to our channel. Welcome with today's vlog. So আজকে বাবা আমি মা সিজার 3-4 জন মিলে একটা জায়গায় যাচ্ছি আর গিয়ে তোমাদের দেখাচ্ছি আর তারপরে রাত্রিরে এসে ডিসক্লোজ করছি কি ব্যাপারে গেছি আর কি ব্যাপারে যাচ্ছি টোটাল দেখানোর পরেই তোমরা বুঝতেও পারবে আর বাকিটা ডিসক্লোজ রাত্রিবেলা এসেই করবো, ঠিক আছে? চলো আপাতত আমরা দেখো এরকমভাবে সুন্দর সুন্দর সেজে রেডি হয়ে গেছে, একদম রেডি। তো বেচারা এখন কানে দুল পড়তে পারছে না। মা একটু তাকাও দেখি, মা এখন তাড়াহুড়ো করে, মানে আমাদের অ্যাকচুয়ালি তাড়াও হয়ে গেছে, তাড়াতাড়ি নামতে হবে। মা সুন্দর একটা সেজেছে শাড়ি ভাড়ি পরে, ও হেভি লাগছে। সিম্পল বলছে কিন্তু সুন্দর সেজেছে, সুন্দর লাগছে। তো বুঝতেই পারছো। তো এখন চলো আপাতত যাওয়া যাক, টাটা, চলো। সো ফাইনালি আমি এখন নামছি, কিলো করে গেট ফেট দিচ্ছে আর বাবাই গাড়ি নিয়ে চলে এসছে। তো চলো লেট যাওয়া যাক, আর মাও নেমে গেছে এই আর কি। সরি সামনে খেয়ে গেছি আর বেরিয়েও গেছি। আমি আর দিদা পেছনে ঘুরছি আর বাবাই আর মা সামনে যাচ্ছি। হঠাৎ প্ল্যান হয়েছে, বাদ বাকিটা গিয়ে বলছি, বাড়িতে ডিসক্লোজ করে মানে গিয়ে তো দেখতে পাবে আর তারপরে ডিসক্লোজ করবে। আমরা এখন এসে গেছি কিউব মলে, ওয়েস্ট সাইড মলে। তো এখানে একটু কাজ রয়েছে, বাড়িতে গিয়ে বাদ বাকিটা। চলো যাওয়া যাক। কোনখান থেকে ঢুকতে বলি? এখন আমরা যাচ্ছি স্ট্রেট গিয়ে ডান দিকে। এই হচ্ছে ব্যাপার। আর চলো দেখো কোথায় যাচ্ছি আমরা। বাট এটুকু তোমাদেরকে হিন্টস দিতে পারি, আজকের এই ভিডিওটার সঙ্গে আমাদের মা বাবাইকে নিয়ে তোমার ইয়েতে যাওয়ার, রঙ্গোলি মলে যাওয়ার ভিডিওটার সঙ্গে বেশ কিছুটা রিলেটেড বলতে এই কারণেই রিলেটেড, কারণ ওই একটা রিজনের জন্যই আজকের এই আশাটা। চলো বাদবাকিটা আবার বলছি, সাসপেন্স ক্রিয়েট করছি জানি। চলো যাওয়া যাক। আমাদের এখানে কিছু রিসেপশনে কাজ ছিল, অ্যালাউ নেই থা। সো এখান থেকে রাজারহাটটা খালি দেখো, দেখার মতো উঁচু থেকে। আমরা এখন রয়েছি 9th ফ্লোরে, এই হচ্ছে ব্যাপার। আর বাড়ি গিয়ে বাদ বাকিটা সবটা বলছি। লোক এখানে কি করছে কে জানে, ছবি নিচ্ছে মেবি। হ্যাঁ ছবি নিচ্ছে, লিফট এসে গেছে। সো এখন আমাদের মোটামুটি জিনিস কমপ্লিট হয়ে গেছে। আর দাঁড়াও এক সেকেন্ড, লাইটটা অন করি, নাহলে বুঝতে পারবে না। সো আমরা সব কিছু কমপ্লিট করে এখন বাড়ি পেয়েছি। আর বাড়ি গিয়ে তোমাদের সব ডিসক্লোজ করছি যে কি ব্যাপারে গেছিলাম, কি বৃত্তান্ত। সো বাকিটা তোমাদের ঘরে গিয়ে বলছি। ওকে, এখন যাবো সিজার বাড়িতে। আমরা এখন দুর্গানগর বাস স্টপে এখন নামবো, এখান থেকে হেঁটে হেঁটে চলে যাবো টুকটুক করে। সো বাস স্টপ এসে গেছে অলরেডি, অনেকটা চলে এসেছি, তোমাদেরকে তো পরে বললাম। তো চলো আপাতত বড্ড ব্যাটসম্যান, চলো এখন নেবে তারপর কল। টাটা। দাও তো হ্যাঁ এটা দিয়ে নেবে যাবো। চলো এখন আমার নামা যাক। এই বাড়িতে জাস্ট ঢুকলাম এখন। এই ঢুকেই এখন আম্মাকে আগে দেখা হলো, আম্মাকে একবার দেখিয়ে দিই। আমার এই হাতের অবস্থা দেখো, এটা ঘুমের ঘরে একটুখানি নামতে গিয়ে চাপে এই জায়গাটা ভেঙে গেছে। তো বুধবার দিন এমনি মেনলি কেটে দেবে, অসুবিধা নেই। তো
এখন কিরকম লাগছে? ব্যথা আছে? ব্যথা নাই? তুমি খাও, ওটা তুমি খাও। আমি মিষ্টি খেতে পারি না। এটা কি? এটা কি দেওয়া হয়েছে? কি এটা? কি দিলি রে এটা? ও বিস্কুট ফার্মের বিস্কুটের মতো। কি দিয়েছি যেটা বাস্ট? বাস্ট বিস্কুট ফার্মের যে। ও আমি আমি না আমার ওই এটা খাই কটা না। খাও। এই এত ইয়ে করলে হয় না। তুমি মামনি সরষে বেটে দিয়ে গেছে মামামি। তো বাকিটা তোমাদের ঘরে গিয়ে বলছি এখানে কি জন্য এসেছি, কি কারণ সব বলছি। ওকে, চলো আপাতত কাজ করে নিই, যা কাজ আছে। তো এখন আমরা বেরাচ্ছি অলরেডি। আর সিজাকে একদম ফোন করেছে, ওর মাসি একজন, ও এখন কথা বলছে। তো হয়েই গেছে মোটামুটি, আমরা এখন বেরাচ্ছি। একটা জিনিস নেওয়া হয়েছে, তো বাড়িতে গিয়ে তোমাদেরকে বলছি। ওকে চলো। সো এই জাস্ট ঘরে ঢুকলাম, আর বাকি ডিসক্লোজটা তো করবো এখন, ওটা নিয়েই তোমাদেরকে মানে বলা নিয়ে আমাদের এখন অপেক্ষায় রয়েছে আমরা। সো গিফট আইটেম আছে একটা ছোট্ট। সো মানে যে জিনিসটার জন্য আমরা গেছিলাম সেটা বলে দেবো। হ্যাঁ ডেফিনেটলি চলে বসি একটু তো। মানে এর নাম দিয়ে বলতে হবে। আচ্ছা, কার্ডগুলো নিয়ে নামগুলো বলি। সো মেনলি আগে তোমাদের প্রথম দিকের কিছু জিনিস বলি আগে। সো আমরা মেনলি গেছিলাম হচ্ছে রঙ্গোলিতে একটা গিফট কুপন পাই। সো গিফট না তোমরা জানো, দেখেছো হয়তো যে আমরা রঙ্গোলি গেছিলাম, ওখানে একটা গিফট কুপন পেয়েছিলাম, মানে যে স্পেন্সারে গিয়েছিলাম না, স্পেন্সারে হ্যাঁ ঢোকার হ্যাঁ পর। স্পেন্সার্সে আমরা কিছু টুকটাক শপিং করতে ঢুকেছিলাম। তো তখন হয় না যে সার্ভেগুলো হয়, তো সার্ভেগুলোতে যে কোনো কোম্পানির ওপর ধরো তোমাদেরকে ধরো এক্সট্রা যে আপনারা গিফট পাবেন, আপনারা এগুলো একটু নাম ফোন নাম্বার তো এবার তখন দেখো রেজিস্টার করছে। তো তখন আমরা সৃজা আর বাবা দুজনেই নাম্বার দেয়। সৃজার বাবা না, বাবাইকে প্রথমে বলেছে, বাবাই নাম বলেছে, নাম্বার বলেছে, হয়ে গেছে। এবার উনি আবার ঘুরে এসে আমি বুঝতে পারেনি সামহাও, তো আমাকেও বলেছে যে আপনার নাম ম্যাম একটা কুপন রয়েছে, আপনি গিফট পাবেন, এরকম এরকম বলছে। আমি বললাম আমি এই ফ্যামিলির মধ্যে আমার ফাদার ইন লকে তো দিয়েছেন, তো আমার লাগবে না। বলছে না না বলুন না, আপনিও তাহলে পেতে পারেন, এরকম বলেছে। আপনারা তো উনিও পাবে আপনিও পাবে এরকম বলেছে। আমি বললাম এত তখন মানে বিলিং করানোর টাইম হয়ে গেছিলো, তো ওই জন্য এত ইয়ে করে ঠিক আছে নাম ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি। তারপরে তো সেই নাম কুপনের এতে বাবাকে আজকে আমরা সকালবেলা একটা ব্যাংকের কাজে যাই। তো ব্যাংকে একটা ডেফিনেশনটা একটু দিয়েই নিই তোমাদেরকে। মেনলি এখন যাদের দেখবে অ্যাকাউন্টে রিসেন্টলি মোদি সরকার থেকে একটা, মানে মোদি আমাদের যেহেতু প্রধানমন্ত্রী মোদি সরকার, তো নরেন্দ্র মোদি সরকার থেকে একটা আমাদের একটা পিএমজি এরকম বলে একটা সামথিং তোমার যোজনা চালু করেছে, যেটা হচ্ছে তোমার বিমা যোজনা। সেই বিমা যোজনাটার মানে হচ্ছে তোমার অ্যাকাউন্ট থেকে মান্থলি, এটা আগেও ছিল, সেটা বন্ধ হয়ে গেছিলো মাঝখানে, তারপর আবার রিসেন্টলি চালু করে। সেটা আগে অ্যামাউন্টটাকে তোমার বলে নিই, সেটা হচ্ছে 330 বা সামথিং এরকম 36 টাকা মতো ছিল। সেটা মান্থলি ইয়ারলি একটা করে কার্ড ছিল। তো এখন হয়েছে 436 একটা অ্যামাউন্ট কেটেছে আমার রিসেন্টলি কাটলো 436, ওই অ্যামাউন্টটা এখন করে দিয়েছে 336টাকে। তো সেই জন্য আমি এলাম হুট করে কেটেছে বিনা নোটিশে। তো আমরা ব্যাংকের কাছে ওই জন্যই গেছিলাম, যে সকালবেলা ওটা গিয়ে সব দেখে থেকে এসে ওই ব্যাংকের কথার সময় ম্যানেজারের সাথে কথা বলার সময় বাবা আমাকে ফোন করে যে বলে যে তিলক এরকম সামথিং ওই জায়গা থেকে যে কুপনটা হয়েছিল সেখান থেকে আমাদেরকে বললো যে আমরা প্রাইজ আমরা পেয়ে গেছি। তো একটা আমাদের লাকি ড্রতে আমাদের নাম উঠেছে, তো আমাদের যেতে বলেছে। তো বললাম চলো তাহলে যাওয়াই যাবে, অসুবিধা কী। তো আমরা ঘরে এসে পুরো জিনিসটা শুনলাম। ওনারা প্রথমে আমাদের ফোন করে বাবাকে যেটা বলে সেটা হচ্ছে যে আপনি মানে ফার্স্ট হয়েছেন, কুপনে এতে উঠেছে, তো কিন্তু আপনি আসুন, আপনার নামে একটা টেবিল বুক করা আছে, এখানে আপনার নাম লেখা থাকবে। আর সেকেন্ড জিনিস হচ্ছে ওখানে আপনার অনেকজন আসবেন, অনেক বড় বড় যারা রয়েছেন সবাই নাম নিল অনেকজনের। তো আমি এখন নামগুলো কিছু নাম, একটা নাম তো আমি ডিসক্লোজ করছি না, একজন উকিল ছিলেন নাম বলেছেন, কারোর নামই ডিসক্লোজ করলাম না, বাট কোম্পানির নামটা আমি ডিসক্লোজ করছি। সেটা হচ্ছে যে ওনারা বললো ওনারাও আসবেন, আপনাদের এরকম প্রেজেন্টেশন দেবেন, আপনাদের কোনো অসুবিধা নেই, আপনারা গিয়ে গ্র্যান্ডুরা লিমিটেড না গ্র্যান্ডুরা লিশিও প্রাইভেট লিমিটেড। সো এই কোম্পানি থেকে আমাদেরকে মেনলি ফোনটা করেছিল। তো
যাওয়ার পরে বলছে যে এরকম যা চলে আসুন, আর আপনাদের ফ্যামিলিতে কারা কারা রয়েছে জিজ্ঞেস করলো, আমরাও কথা বললাম, বললো ঠিক আছে। তো এরকম না রকম প্রাইস আপনারা পাবেন, গিফট ফিফট আছে, তো গিফট হবে নিয়ে। তো সো আমরাও তখন বললাম ঠিক আছে চলো তাহলে নিয়ে আসাই যাক, অসুবিধা কিছুই নেই। মেনলি যখন হলো তো আমরা তখন কি করলাম, ওখানে বলার পর প্রমোশনের জন্যই ওনারা হ্যাঁ, গিফটের সিস্টেমটা করে দিয়েছিল। তো আমরা গেলাম সবাই মিলে, বেশ 4 জন মিলে উৎসাহ দেয়, ঠিক আছে যাই হোক, একটা তো ওনারা গিফট একটা কিছু বলেছেন, গিফট হোক বা কোনো কিছু একটা ব্যাপারও তো আমাদের ডেকেছেন, তো সেই জন্য আমরা গেলাম। তো গিয়ে মেনলি হলো ওনাদের যে বিল্ডিংটা ছিল ওখানে হচ্ছে কি যেন ওয়েস্ট মলে, ওখানে বিল্ডিংটা ছিল ওয়েস্ট মলের ওপরে। সো ওয়েস্ট মলে গেলাম, ওদের অ্যাকচুয়ালি নিউ ওখানে এ করেছে। তো আমি গিয়ে দেখলাম প্রথমে হ্যাঁ, সো তারপরে গিয়ে ওখানে আমাদের নামটা রেজিস্টার করলাম। ওনারা একটা হোয়াটসঅ্যাপে আমাদের কোড দিয়েছিল, কোড নাম্বারটা দিয়ে আমাদের ইনভিটেশনের যে কোডটা সেটা দিতে হলো। তো তারপর কি হলো, ওখানে আমরা ঢুকলাম, তারপর শুরু হলো মানে ওনাদের যে কয়েকজন যারা ছিলেন, তো ওনারা আমাদেরকে বললেন যে কি কি আপনাদের টার্ম অ্যান্ড কন্ডিশনের কিছু কিছু আছে, সেইগুলো বোঝালো। ওনাদেরই টোটালি কোম্পানিটা হচ্ছে ওনারা হলিডে প্রোভাইড করে থাকে। কেউ যদি মনে করে বয়স্ক মানুষ, ইভেন সমস্ত রকম মানুষের জন্য প্রোভাইড করে থাকে, সেটা কিনা একটা ফিক্সড ডিপোজিটের মাধ্যমে, যে আপনারা ফিক্সড ডিপোজিট করে রাখুন, আপনারা এটা 30 ইয়ার্স ধরে ঘুরতে পারেন। বিভিন্ন রকম রয়েছে, আমি হয়তো এখানে ভালোভাবে বোঝাতে পারবো না, তো আপনারা চাইলে ওটাকে করতে পারেন। তো আজকে একটা ভালো অফারে ওটা মানে ভিআইপি মেম্বারশিপ রয়েছে, এই হচ্ছে ব্যাপার। মানে রিসেন্টলি আমরা যারা কুপনটা পেয়েছিল তাদের জন্য এটা ছিল। তো ইয়েস করতে পারো, যারা যাই হোক মোটামুটি আমাদেরকে বলেছিল, তো মোটামুটি অনেক গুণই ওদের মানে টার্ম অ্যান্ড কন্ডিশনের মধ্যে অনেক গুণই ছিল। তো তারপরেও আমাদের মোটামুটি বললো, বোঝালো, তো আমরা এখনো ওটা ডিসকাস করছি বাড়িতে, যদি হয় তো আমরা করব। তো যাই হোক মোটামুটি আমাদের সব ভালোই লেগেছে, খারাপ বলবো না। আর গিফট আমরা অনেক কিছুই পেয়েছি, সেটা আমাদেরকে গিফট করেছে। ওনারা যে গিফটগুলো অ্যাকচুয়ালি দিয়ে থাকছে সেটা হচ্ছে যারা যারা এই ব্যাপারটাতে মোটামুটি নাম্বার আর নাম দিয়ে মোটামুটি পার্টিসিপেট করে রেখেছিল, আর কিছুই ছিল না সেরকম। সো তাদের মধ্যে ওনারা সবাইকেই মোটামুটি গিফট দিয়েছে, কীরকম না, যেহেতু বাবাইয়ের নামে ডিকে শর্মার ইয়ে দেওয়া। সো একটা 3 নাইট 4 ডেজের একটা ট্যুর প্যাকেজ দিয়েছে, সেটা হচ্ছে মন্দারমণি, দার্জিলিং, গ্যাংটক, গোয়া, অমৃতসর, মানালি, এই কটা জায়গার মধ্যে যে কোনো একটা তোমরা চুজ করতে পারো। 3 নাইট 4 ডেজের এরকম একটা। এখানে মানে তুমি যে কোনো হোটেলে তোমরা যদি এখানে স্টে করো, তো তোমাদের ওই 3 নাইট 4 ডেজের এটা টোটালি ফ্রি। স্টে করাটা তোমাদের টোটালি ফ্রি, তোমাদের ট্রাভেল কস্ট বা তোমাদের ফুডিং কস্ট এইটা হয়তো তোমাদের লাগতে পারে। তো এইটা আমাদেরকে তাই করেছে, তো আমাদের জিনিসটা ভালোই দিয়েছে। এটা মানে থাকা ফ্রি, মানে এটা বুঝতেই পারছো কতটা বড় ব্যাপার। তো এটা একবার দেখা, এরকম একটা গিফট দিয়েছে এই বাবার নামে 2 পারসন, মানে বাবার মা, হ্যাঁ অ্যাকচুয়ালি দুজনের নামে বাবাইয়ের না, তো বাবাই আর মা ইউজ করবে এরকম একটা। আর একটা দিয়েছে ওয়াও মোমোর তরফ থেকে একটা 100 টাকার কুপন ভাউচার, এরকম মানে যা দাম হবে সেটার উপরে 100 টাকা কুপন ভাউচার, ভালোই দিয়েছে, খারাপ বলবো না। নেক্সট দিয়েছে রেড গোল্ডের তরফ থেকে একটা 50% অফ। এই 50% অফটা হচ্ছে অ্যাপ্লিকেবল তোমার কি বলে মেকিং চার্জেসের ওপর 50% অফ, ঠিক আছে, এরকম একটা কুপন দিয়েছে। আর আরেকটা দিয়েছে খুব ভালো আমাদের মেয়েদের জন্য, বাট জানি না আমার কাছে কতটা হেল্পফুল হবে, যদি ইউজ করি তবে। ব্যাপারটা ভালো, লরিয়াল প্যারিস যে পার্লার রয়েছে আমাদের কলকাতাতে, সেই কলকাতার পার্লারগুলো যে কোনো পার্লারে তোমার স্মুথনিং, কেরাটিন, নানান রকমের এরকম পার্লারের কোনো অ্যাক্সেসরিজ জিনিসের ওপর, মেয়েদের বিউটির ওপর একটা ডিসকাউন্ট কুপন দিয়েছে। এটা ডিসকাউন্টটা কীরকম হবে আমি ঠিক পরে দেখিনি, এরকম একটা ডিসকাউন্ট ভালোই কুপন দিয়েছে, এরকম। এই হচ্ছে ব্যাপার গিফট ভাউচার। আর একটা জিনিস, সেটা তোমাদেরকে আমরা খেয়ে দিয়ে এখন মানে অ্যাকচুয়ালি খাবার টাইম হয়ে গেছে, আর এই যে বড় গিফটটা দিচ্ছে, এই গিফটটা আমরা খেয়ে দিয়ে এসে খুলছি আপাতত। সো এটা খেয়ে এসে আমরা বুঝতেই পারছো, খেয়ে দিয়ে এসে এটাকে আমরা খুলে তোমাদের দেখাচ্ছি কি কি, মানে টোটালি ভালো, খারাপ বলবো না, খুব সুন্দর একটা ওনারা আয়োজন করেছেন। আর অনেকেই গেছেন ওখানে, অনেক যারা কুপনে অনেক ইয়ে পেয়েছেন তারাই গেছেন। তো তোমরাও এরকম স্পেন্সারে বা কোথাও যদি তোমরা এরকম কুপন পাও, তোমরাও এটা কিন্তু ট্রাই করতে পারো একবার। ওনাদের যে কোম্পানিটা, আমরা নামটা তোমাদেরকে আমরা নিচে লিঙ্কে আমরা দিয়ে দেবো, তো লিঙ্কে দেখে নামটা দেখে ওয়েবসাইটটা ওনাদের সার্চ করবেন, দেখবে
খুবই ভালো লাগবে। ওদের অনেক রকম প্যাকেজ সিস্টেম আছে, অনেক কিছু ডিটেলস আছে, তোমরা ডিটেলসটা দেখলেই বুঝতে পেরে যাবে। তো যাই হোক, এখন খেয়ে দিয়ে আসি, খেয়ে দিয়ে এসে বাকি কথাটা তোমাদের সাথে বলছি। আমি কাটিং করছি, দেখা গেছে খুলে খোল না, সব দিকটা খোল। বাবা মিটির পিটির করে খুলছি। না, আস্তে আস্তে খুলি কেন ভাই? ল্যাটিং করে সে ঠিক আছে, সেটা পুরো কাট খালি হয়ে যাবে, এটা টেনে তোল। ছিঁড়ে গেল। তো দিকটা দেখো, দেখি কি কাপ সেট, ইয়েস, দেখি ঘোড়া ঘুরিয়ে দেখাতেও পারে। তো সুন্দর কাপ সেট দিয়েছে আর ভালোই লাগছে। তো চলো, আপাতত খারাপ কিছু দেয়নি, মানে ছোট্ট একটা, মানে কি বলবো, ছোট্ট একটা কুপনের দ্বারা এত কিছু হয়ে যাওয়া খুবই ভালো না। হ্যাঁ, বিশাল বড় আহামরি কিছু নয়, নর্মাল কিছু নয়, তো মোটামুটি ছোট্ট একটা কুপনে অনেক কিছু। একটু সামনে থেকে দেখা, এই যে কাপ সেটটা এরকম সিম্পলের মতো, ভালো, খারাপ না, রাফলি ইউজের জন্য বেশ ভালো। তো বুঝতেই পারছো, এত সুন্দর অনেকগুলো গিফট পেয়েছি। আর ওদের বাড়ি থেকে কি কি পেলাম সেটাও তোমাদের বলি। ওদের বাড়ি থেকে একটা বড় কাঁঠাল, না আমার পাশের বাড়ির মাম্মাম, ওর মাম্মাম হ্যাঁ। কাঁঠালটা আমার জন্যই দিয়েছে। ওদের গাছের আর কাঁঠাল, গাছের কাঁঠাল একদম দেখা যেত। তো আমাকে উনি কাঁঠাল গিফট পেয়েছে, যেহেতু আমি কাঁঠাল খুব বেশি খাই। আর ওর মা দিয়েছে হচ্ছে ইলিশ মাছে সর্ষে ইলিশ, তো আমাদের বাড়ির জন্য সবাইকে পাঠিয়েছে। তো মেনলি বুঝতেই পারছো যে প্রচুর এরকম জিনিস হয়েছে, গিফটের পর গিফট, খাবার দাবার সবই পেয়ে গেছি। হ্যাঁ আর পাচ্ছি না, এবার গিয়ে একটু ঘুমাবো, এডিট করে আর তোমাদেরকে ব্লগটা কালকের জন্য পোস্ট করবো। ওকে, সো আজকের মতো ব্লগটা আমরা এখানেই এন্ড করছি। কাল চলে আসে একটা নতুন এক্সাইটিং ব্লগ নিয়ে। তো টিল দেন, টাটা, বাই বাই, গুড নাইট। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড প্লিজ প্রেস দ্য বেল বাটন। অ্যান্ড লাস্টে এটা বলেই থাকি, জাস্ট ফোকাস অন ইউর টিম।